আসসালামু আলাইকুম। আমার যে ইংলিশ বাজিগার জোড়া ছিল সেটা কিন্তু আপনারা দেখছেন প্রায় 5টার মতন ডিম দিয়েছিল, তারপরে 3টা ডিম কিন্তু নষ্ট করে ফেলছিল, মানে বাচ্চা উঠবে না সেই জন্য হয়তো নষ্ট করে ফেলছিল। তারপরে 2টা ডিম ছিল, তো ওই জন্য আমি দেখছিলাম ওর ভিতরে একটা ডিম হচ্ছে যে মানে বাচ্চা উঠবে, মানে বাচ্চা ভিতরে আসতেছে, রক্তের আর কি একটা দোল আসছে, বাচ্চা এখনো পুরোপুরি হয়নি। তো আরেকটা ডিম ওটা নর্মাল ছিল, কিন্তু হয়েছে কি আজকে দেখি, মানে আজকে না কালকে দেখি আর তা দিচ্ছে না ডিমে। পরে আজকে চেক করলাম যে ডিমে তো বাচ্চা আছে, তাহলে তা দিচ্ছে না, এখন তো সমস্যায় পড়ে গেছি। তো ভাবলাম যে এই জোড়ায় আছে, মানে এই জোড়াটা একটু তা দেয়, তো এখন ডিমটা দিয়ে দেখি। পরে এই জোড়ার কাছে ডিম দিয়ে দেখছি এটাও ওইভাবে বসতেছে না। এখন তো ডিম নিয়ে আমি একদম বিপদে পড়ে গেছি যে কি করা যায়। দেখা যাক, এই জোড়ার কাছে দিয়ে রাখছিলাম তো তখন বসলো না। তো পরে ভাবলাম এটাতেও যেহেতু দিয়ে বসতেছে না, মানে ডিমটা কিন্তু ছোট, বেশি বড় না। তো ভাবলাম পরে আমার ফিন্স যে জোড়াটা আছে ওটার কিন্তু ডিম আছে, 4টা ডিম আছে, তো ভাবলাম ওটাতে দিয়ে দেখি। পরে ওটাতে দিয়ে দেখি বসতিছে, কিন্তু এখন বাচ্চা উঠবে বা ঠিক মতন তা দিবে নাকি তার কোনো গ্যারান্টি নেই, যেহেতু রাত্রেবেলা দিছি। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।